আপনি কি মুখ খুললে ক্লিক আওয়াজ পান, বা গালে ব্যথা, দাঁত বা কানের পাশে টান অনুভব করেন? হতে পারে আপনার টিএমজি ডিসফাংশন, অর্থাৎ চোয়ালের জয়েন্টের সমস্যা। টিএমজি মানে কি? টিএমজি হচ্ছে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট, যেটা আপনার চোয়ালে বা কানের মাঝখানে থাকে। এই জয়েন্ট দিয়ে আমরা কথা বলি, খাই, হাসি। রোগী কি কি উপসর্গ ফেস করেন? মুখ খুললে ক্লিক ও পপ আপ আওয়াজ, চোয়াল বা কানের পাশে ব্যথা বা টান, অনেক সময় মাথা ব্যথা বা কান ব্যথা মনে হয়, সকালে উঠে মুখ শক্ত বা অবশ লাগে, দাঁত চেপে রাখা। কেন হয়? দাঁত চেপে রাখা অজান্তেই, স্ট্রেস ও রাতে জেগে কাজ করা, ভুলভাবে খাওয়া বা একপাশে চেবানো, পিঠ ও ঘাড়ের পোস্চার ইমব্যালেন্স, দুর্ঘটনা বা চোট। ভাবুন, দরজার কবজা যদি একটু ঢিলে হয়ে যায়, তখন দরজা খোলার সময় কেমন আওয়াজ হয়। ঠিক তেমনি চোয়ালের জয়েন্ট যদি ঠিক না থাকে, তখন ক্লিক বা সাউন্ড বা ব্যথা হয়। এটাই টিএমজি ডিসফাংশন। কাইরোপ্র্যাকটিক ম্যানুয়াল থেরাপি কিভাবে কাজ করে? জয়েন্ট মোবিলাইজেশন থেরাপি চোয়ালের হাড় ও জয়েন্ট মুভমেন্ট ঠিক করে। ক্র্যানিওস্যাক্রাল থেরাপি মাথা ও মুখ, ঘাড়ের গভীর টিস্যু শিথিল করে। আইএসটিএম ফেসিয়াল রিলিজ মুখ ও ঘাড়ের টান শিথিল করে। পোস্চার কারেকশন ঘাড় ও পিঠ ঠিক করলে টিএমজির চাপ কমে। টিএমজি কোনো সাধারণ ব্যথা না, এটা সময় মতো না ধরলে স্থায়ী চোয়াল সমস্যা হতে পারে।